আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম দাদু ভাই। জাকির ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা। এটা আমার জাকির ডেরি খামার, এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গরুরহাট। এইলে আমাদের হাট, এইলে আমাদের খামার। একটু হাটের দিকে ক্যামেরাটা একটু ঘুরাই দেখান দর্শককে। আচ্ছা, এই যে পাশে হাটটা দেখা যাচ্ছে, মনে করি ভালো হবে ইনশাআল্লাহ। হাটের সঙ্গে জাকির ডেইরি ফার্মটা। জি। তাহলে জাকির ভাই, আপনার এখানে বকনা বা প্রেগনেন্ট সবই ক্রয় বিক্রয় করছেন? দাদা আজকে আমি একটা গরু আছে প্রেগনেন্ট, আরটা সব রেডি বকনা। আচ্ছা, তো যেগুলো রয়েছে জাত মান হিসাবে পাচ্ছেন ভালো হবে। 12টা বাচ্চা দেখাবো, 6টা করে লট। আচ্ছা, মানে 6টা করে 2টা লট দিবেন? জি, 2টা লট দেবো। 2টা লটে আমি একই দাম চাবো, কোনো আলফাল কোনো দাম চাবো না, বুঝেছেন ভাই? আচ্ছা, কিন্তু দর্শক যাচাই বাছাই করে পাবনা জেলা আমার এখানে তো হাজার হাজার খামার আছে। সব দর্শক ভাই ধরেন প্রোগ্রাম করে, ওই প্রোগ্রামের সাথে আমার গরুর সাথে যাচাই বাছাই করে দর্শক নেবে। যদি কারো মনের কাছে ভালো লাগে নেবে, কারো মনের কাছে ভালো লাগবে না, নেওয়ার কোনো প্রয়োজনই আসে না। আচ্ছা জাকির ভাই, চলুন তাহলে আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখেন। হ্যাঁ, বাচ্চাগুলো দর্শককে আমরা দেখান। জাকির ভাই, তাহলে শুরুতে আপনি 6টা রাখছেন একটা লট। জি। এটা তাহলে কত লট রাখছেন? এটা যেটা দেখছি এটা হলে 1 নাম্বার, 6টা লটে এটা 1 নাম্বার। একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান কিনা। আমার আজকের প্রোগ্রামটা আমার দর্শক যেন আমার পশু ডাক্তারের সে যেন দেখায়, যাচাই বাছাই করে নেবে যে বাচ্চাগুলো ভালো কি খারাপ। আচ্ছা, কত লট রাখছেন এটার? এটা 1,15,000 করে লট। এর ভিতরে একটা প্রেগনেন্ট আছে আবার জার্সি। আচ্ছা, তো বন্ধুরা তাহলে 1,15,000 টাকা লটে এটা দেখছেন 1 নম্বর। 1 নাম্বার সুন্দর একটা বক্তা দেখছেন, বেশ লম্বা চড়া, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। চলুন একটু ঘুরে দেখি। আর নাভি কম্বলটাও দেখবেন। নাভি কম্বল কিছুই নাই বাচ্চাটার গেট আপ কি সেটা দেখান। পিছনে যে একটা গেট আপ আসছে ওই গেট আপটাও দেখাই দেন। পিছনের মাদা প্রতিটা বাচ্চার লেজ গিরের উপরে আছে কিনা, দুধের নিপিল গুলো একটু দেখাই দেন আমার দর্শককে। পোলান পালান ঠিক আছে, নিপিল 4টা দেখছেন, দেখেছেন? নিপিল ঠিক আছে দেখছেন। এই আপনি দেখেন সুন্দর কোন জায়গাটা। আর বাচ্চাটা হিডে আইছে বর্তমান, দেখেন নাই ওটা হেঁটে আসছে। এই দেখেন লালচে কাটতেছে, ফুল হিডে আছে, কিন্তু প্রথম হিডে আইছে, প্রথম হিডে দেওয়া যাবে না, পরবর্তীতে আসলে দিতে হবে ইনশাআল্লাহ। কটটুক মাথা দাদু ভাই, চোখের গেট আপটা কি, কানের গেট আপটা কি, মাথাটা ছোট কিনা আপনি বলেন, আমার দর্শকও বলবে। আমার ভালো আমি বললে তো আর হচ্ছে না, আমার দর্শক ভালো বললে সেটাই আমার ভালো। আচ্ছা, তাহলে বন্ধুরা এটা দেখলেন আপনারা 1,15,000 লটের 1 নম্বর বকনা। জি জি। এই বাচ্চাটা একটু নামাই দেখাই দাও। হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হেঁটে আসছে একবার। স্যার আপনি স্যার ফুল হিডে আইছে বাচ্চাটা ভাই। আর এত বড় গরু ভাই, একটা গাবি সমানা গরু, ডাবল বডির গরু কিনে সেটা আমার দর্শক একটু দেখাই দেন। তারপর দেখছেন এটা 1,15,000 লটের 2 নম্বর বকনা। এটা কিন্তু প্রেগনেন্ট, 3 মাসের, যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে দিবে। যদি গাব না থাকে আমার 12টা গরু আজকে প্রোগ্রাম দেব, 12টা গরুই ফ্রি। প্রেগনেন্ট কতদিন আছে তাহলে? 3 মাস ভাই। 3 মাস হয়ে গেছে। হ্যাঁ, চেকের গাব, দাঁত হয়নি, অরিজিনাল জার্সি গরু কিনা, একটা বিস্কিট কালারের দেখেন, বেশ লম্বা চওড়া একটা প্রেগনেন্ট দেখছেন। হ্যাঁ, ওই বাচ্চাটার হাইট কতখানি আছে এসব গরু কাছে না এলে দাদা কিছু বোঝা যাচ্ছে না। এই আপনি দেখেন বাচ্চাটার হাইটে কতখানি, কানটা কটটুক আছে, মাথাটা কটটুক আছে, গেটা পিছনের গেটা আপনাকে সর্বাঙ্গে দেখতে হবে ভাই। বাচ্চাটার বডি আছে কটটুক, শুনছে জার্সি করতে 25-30 লিটার দুধ দহন করে, দেখেন। আর বাচ্চার নিপিল কত? হ্যাঁ, নিপিল 4টা দেখছেন, আর কোনো অংশে কমতি নেই ইনশাআল্লাহ। তাহলে বন্ধুরা এটা দেখেছেন আপনারা জার্সি, এটা প্রেগনেন্ট আছে, 3 মাস হয়ে গেছে। যেহেতু আপনারা চেক দিয়ে নিতে পারবেন অবশ্যই। বাচ্চার নামাই দেখাই দেবেন বন্ধুরা, তাহলে দেখলেন এটা। এই বাচ্চাটা একটু হাঁটানটা দেখাই দেন। 1,15,000 লটের 2 নম্বর। জি, বাচ্চা দেখলেন মাজা তলা সর্বাঙ্গে ভালো কিনা, মাথার গেট আপটা কি ভাই, জাতমান সর্বাঙ্গে ভালো কিনা বা দর্শককে দেখাই দেন। আর তারপরে দেখছেন 1,15,000 লটের এটা 3 নম্বর বকনা। 3 নম্বর এটা জাতমান বয়সটা ভাই? এটা ভাই একটা 13 মাস বয়স বাচ্চা, রেডি বাচ্চা, যে কোনো সময় ইনশাল্লাহ হিডে আসবে, এটা রেডি। হ্যাঁ ভাই, আর দেখেন মাথার গেট আপ কি, মুখের গেট আপ কি, পিছনের গেট আপ কি, গার কি গেট আপ। হ্যাঁ, আপনার ওই 5-8টে মোটা কত দেখেন। হ্যাঁ, পিছনে দুধের নিপিল গুনা দেখাই দেন। এই বাচ্চাটা তার হিডে কিন্তু এদিনে আশা ভাব ইনশাআল্লাহ, বুঝতে পারলেন। আর দেখেন দুধের নিপিল চারটে কত সুন্দর, ঠিক আছে, নিপিল চারটা দেখেন। গরু শুনছে আমার দর্শক, খামারে গরু কিনলে 25-30 লিটার দুধ দোহান করে, কি জাতের গরুতে হয় সেটা আমার দর্শক, আজকে যে আমি গরু দেখাচ্ছি যেই কেনুক
সে পশু ডাক্তার দেখাইবে, যদি পশু ডাক্তার বলে যে না পার্সেন্ট বাচ্চার ভালো, বাচ্চা কেনা যায়, তো আমার দর্শক কিনবে, আর যদি ভালো নয় তাই কেনার দরকার নাই। আচ্ছা, তাহলে বন্ধুরা এটা দেখলেন আপনারা 1,15,000 লটের এটা 3 নম্বর বকনা। জি, আবার যদি কোনো দর্শক বলে যে এইটা আমি 1,15,000 দেবো, তা কিন্তু আবার দেবো, আলাদাভাবে দামের ভিন্নতা। জি জি। তারপরে দেখছেন 1,15,000 লটে এটা 4 নম্বর বকনা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। চলুন বিস্তারিত জেনে নিই। জাকির ভাই 4 নম্বর এটা জাতমান বয়সটা? 4 নম্বর বাচ্চাটা দেখেন দাদু ভাই, একদম গলাটা রাজহাঁসের মতন গলা কিনা, পিছনের গেট আপটা দেখেন, মাথার গেট আপটা দেখেন, চোখের গেট আপ দেখেন, 5-8টে মোটা কত। এই বাচ্চাটা বর্তমানে হিটে আছে কিন্তু ভাই, এটা হিটে আছে আপনি দেখেন ওই দেন ফুল হিটে বর্তমানে তিরিং বিরিং করতেছে, ফুল হিটে কিনে এদের লাইসে কাটতেছে, কোনো নয় ছয় কথা বললে কোনো লাভ নাই। দেখেন হ্যাঁ ফুল হিটে বর্তমানে। আর এই দুদিন নিফিলটা একটু দেখাই দেন, বুঝলেন পালান ছাড়িছে, পালান ঠিক আছে। নেপেল 4টা দেখছেন, দেখেন বাচ্চার তলাটা কি ঠিক আছে। প্রতিটা বাচ্চার সাইডের তলার দিক দেখেন বাট পালান, আর কোনো অংশ কমতি নেই ইনশাল্লাহ। আর গলাটা দেখেন চিকন কত, একদম রাজহাঁস গলা। গলাটা চিকন দেখছেন, সরু গলা। নাভি কম্বলটা দেখবেন, কিছুই নেই, নাভি কম্বল বলতে কিছুই নেই দাদা। বন্ধুরা তাহলে এটা আপনারা দেখলেন 1,15,000 লটের 4 নম্বর 4 নম্বর হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হিটে আসছে আর কি। তারপরে দেখছেন 1,15,000 লটের এটা 5 নম্বর বকনা। 5 নম্বর বাচ্চা দেখেন, বাচ্চারা দেখেন তো একদম নাভি কম্বল কিছু নেই, দুধের ভ্যানটা 1 কিলো ফাঁকে পাই দেখা যাচ্ছে কিনা, পিছনের গেটআপটা কি, মাথা চোখের গেটআপ দেখেন, মুখটা কত গোল, সর্বসমান আছে কিনা আমার দর্শককে দেখাই দেন। বেশ লম্বা চড়ো আছে দেখছেন। এইসব বাচ্চা যদি আমার দর্শক ভাই নেয় তো আজ জীবনে কিছু করতে পারবে ভাই। ওই 4 দাঁত 6 দাঁত 2 দাঁত এসব বাচ্চা কিনে কোনো লাভ নাই, বুঝতে পারলেন। আর এসব বাচ্চা হিটে দেখেন চলে আসবে, দেখেন সাইডে কত সুন্দর নিপিল, দুধের সাইডে নিপিল দেখেন কত সুন্দর, অরিজিনাল দাঁত কিনে, কোনো একটা সাইওয়াল বিটের কোনো বাচ্চা না ভাই, অরিজিনাল গলা কিনে দেখেন। যদি সাইওয়ালের মিক্স থাকলেই নাভি কম্বল চলে আসে। তাহলে বন্ধুরা এটা দেখলেন আপনারা 1,15,000 লটের 5 নম্বর বকনা হলস্টাইন ফ্রিজিয়ান। আর দেখছেন 1,15,000 লটের এটা সর্বশেষ 6 নম্বর বকনা। এটা জাতমান বয়সটা কেটা বয়সটা ধরেন 12 মাস বয়স হবে, আর 1-1.5 মাস গেলে হিটে চলে আসবে আলহামদুলিল্লাহ। দেখেন বাচ্চাটার, আচ্ছা 12 মাস হবে আর কি বয়সটা। এই যে পিছে দেখেন একটা কলসি আছে দাঁড়ার পরে, দেখেন বাচ্চাটা, এই যে 6টা বাচ্চা দেখাইলাম, কারো থেকে কেউ কমতি না, জাতমান ভালো কিনা সেটা আমার দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে যে আমি যদি ভালো বলি সেটা ভালো হবে না। আচ্ছা দেখি ওলান পালানটা ভাই। আর এই দুধের পালানটা দেখাই দেন দর্শককে, খুবই জাতমান, তলাটা দেখেন, চারটা দেখছেন, দেখেন 4 জায়গায় ফাঁকে ফাঁকে আছে কত সুন্দর, কানগুলো একদম বড়ের পাতার মতন আছে কিনা সেটা দেখেন, মাথাটা গোল কত, আর কোনো অংশ আলহামদুলিল্লাহ কমতি নেই বাচ্চার। আচ্ছা তাহলে বন্ধুরা এটা দেখলেন আপনারা 1,15,000 লটের সর্বশেষ 6 নম্বর বকনা। জি, আর আপনারা আগে শুনেছেন এটা 1,15,000 লট, আর 6টা বকনা একসঙ্গে নিলে প্রতিটি বকনা গড়ে দাম আসছে তাহলে 1,15,000। আর যদি আলাদাভাবে নিতে চান সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে। জি, সেই ক্ষেত্রে দাম ভিন্ন। জাকির ভাই এখন যে 6টা বকনা দেখাবেন এটা কত লট রাখছেন? এইটা 95 করে লট লাগছে, 6টা বাচ্চা। আচ্ছা বন্ধুরা তাহলে দেখছেন 95,000 লটের এটা 1 নম্বর বকনা। 1 নম্বর বাচ্চা। চলুন আমরা ঘুরে দেখি 95,000 লটের 1 নম্বর এটার জাতমান বয়সটা বিস্তারিত হয়। এটা ধরেন 12 থেকে 12.5 মাস বয়স হবে, ধরেন 1-2 মাস গেলে হিটে আসবে। আচ্ছা 1-2 মাস গেলে হিটে আসবে আশা করি। আর দেখেন বাচ্চার পাওয়ার সাইডের গঠনটা কি, মাথার গঠনটা কি, পিছনের গঠনটা কি, সব দেখবেন। কোনো অংশে আমার দর্শককে দেখানে কম দেখাবেন না, যে কোনো দর্শক ভাই কিনবে টাকা দিয়ে গরু নেবে, কেউ কিন্তু মাগনা আমার কাছ থেকে নেবে না ভাই। জি অবশ্যই নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন। পোলান পালানটা দেখি জাকির ভাই। হ্যাঁ দুধের সাইডের নিফিল দেখাই দেন, খুবই ভালো কিনে দেখে নেই, হ্যাঁ দেখেন সাইডের নিফিল দেখাই দেন। আর খাওয়া দাওয়ায় কোনো বাচ্চার কমতি নাই ইনশাল্লাহ, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। হ্যাঁ। তাহলে বন্ধুরা এটা দেখলেন 95,000 লটের এটা 1 নম্বর বকনা। 1 নম্বর বাচ্চা। তারপরে দেখছেন 95,000 লটের এটা 2 নম্বর বকনা। এটা বেশ লম্বা চওড়া আছে দেখছেন। 2 নম্বর এটা জাতমান বয়সটা ভাই? 2 নম্বরের বাচ্চাটা জাতমান ধরেন এইটা হলস্টাইন ফ্রিজিয়ান জার্সির কিন্তু মিক্স আছে। আচ্ছা সেটা আমার দর্শক দেখলে, আর বাচ্চারা মাথারও একদম ঘুঘুরু মতন, মাথারও ছোট কিনা, কান্ডা ছোট কিনা,
আর গেট আপটা কি আসছে সেটা আমার দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে। পার্সেন্ট ভালো হবে, পার্সেন্ট কি পার্সেন্ট, আর পার্কুলিটি সব সাদা, নাকটা গোলাপি, চোখগুলো গোলাপি, সবই আর বুঝতে পারলেন। মাজাটা ভার আছে দেখছেন, মাজাটা ভারী কত সেটা দেখেন, একদম রেডি বাচ্চা, হয়তো 1 মাস 1.5 মাসের ভিতরে হেঁটে চলে আসবেন। দেখুন লাল পালানটা, হ্যাঁ এই সাইডে নিফিল আপনি দেখাই দেন, ঠিক আছে, অরিজিনাল সেটা দেখাই দেন। নেপেল চারটা দেখছেন, ঠিক আছে। বন্ধুরা এটা দেখলেন আপনারা 95,000 লটের 2 নাম্বার বাচ্চা, 2 নম্বর বকনা। জি এটা বয়সটা হবে শুনেছেন আপনারা কিটা 12-13 মাস বয়স, ধরেন 1-1.5 মাস গেলে হিটে চলে আসবে ইনশাআল্লাহ। হ্যাঁ 1-1.5 মাসে হিটে চলে আসবে আশা করা যাচ্ছে। আর দেখছেন 95,000 লটে এটা 3 নম্বর বকনাটা, 3 নম্বর। এটা জাতমান বয়সটা এটা দেন 13 মাস বয়স হবে ভাই, রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে ইনশাআল্লাহ চলে আসবে। আর বাচ্চার জাত মান কোনো অংশ কম আছে কিনা দেখেন, মাথাটা ছোট কত, কানের গেটআপ কি, পিছনের একটা শেপটা কিরকম আসছে সেটা দেখতে হবে। পিছনে যে একটা গেটআপ সাইডে নিফিল কত, এইগুলো যদি এদের হিটে আসার ভাব চলে আইছে, দেখেন সাইডে নিফিল দেখাই দেন, বোঝা যায় একবার বাচ্চা হয়েছে সেরকম লাগতেছে ভাই, খুবই তলা ভালো বাচ্চা, বুঝেছেন। ঠিক আছে, ওলান পালান নিপিল চারটা। তাহলে এটা 12-13 মাস বয়স হবে না? জি 12-13 মাস বয়স হবে। বন্ধুরা তাহলে দেখলেন 95,000 লটের এটা 3 নম্বর বকনা। জি জি। আর দেখছেন 95,000 লটের এটা 4 নম্বর বকনা। 4 নম্বর এটা জাতমান বয়সটা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, 12-13 মাস বয়স হবে, 1.5 মাস 2 মাস গেলে হিটে চলে আসবে ইনশাআল্লাহ। 12-13 মাস বয়স হবে। জি জি জি। এটা গৃহস্থের বাড়ি বাচ্চা, বুঝতে পারলেন ভাই, দেন না বয়তে খিটবিট করে। জি ওলান পালান ঠিক আছে তো না? দুধের পালানটা দেখাই দেন আপনি, খুবই পালান টালান ঠিক আছে, লেভেল 4টা আছে, বুঝতে পারলেন। বন্ধুরা তাহলে এটা দেখলেন আপনারা 95,000 লটের 4 নম্বর বকনা, হলস্টাইন ফ্রিজিয়ান, আর বয়সটা 12 থেকে 13 মাস। আর দেখছেন 95,000 লটের এটা 5 নম্বর বকনা। জাকির ভাই 5 নম্বর এটা জাতমান বয়সটা? এটাও ধরেন 12 থেকে 12.5 মাস বয়স হবে ভাই, 2-2.5 মাস গেলে ইনশাআল্লাহ হিটে আসবে। বাচ্চারা দেখেন কোনো নাভি কম্বল কিছু নাই, বাচ্চারা পিছনের গেটআপ কি, কানের গেটআপ কি, সর্ব আমার দর্শককে আলহামদুলিল্লাহ দেখাই দেন। জাতমান ভালো কি না, বা কোনো একটা গরু টুরুটি থাকলে সেটাও আপনি বলেন যে না ভাই এই গরুটা টুরুটি আছে। আচ্ছা এটা পিছনে যে একটা শেপটা আছে কি দেখেন, খুব গেটআপ ভালো বাচ্চা, দুধের নিফিলাইছে সেটা দেখেন আপনি, দেখেন তো সাইডে জায়গা, সাইডে বাট, কত দূর ফাঁকা ফাঁকা চার জায়গা আছে কিনা সেটা দেখেন আলহামদুলিল্লাহ। তাহলে এটার বয়স হবে 12 থেকে 13 মাস। জি জি জি। আচ্ছা বন্ধুরা দেখলেন এটা 95,000 লটের 5 নম্বর বকনা। জি বন্ধুরা তারপরে দেখছেন 95,000 লটে এটা সর্বশেষ 6 নম্বর বকনা। জি খাওয়া দাওয়া ঠিক আছে? তাহলে জাকির ভাই সব কটি বকনা সুস্থ সবল আছে ইনশাল্লাহ ভাই। এটা কিন্তু একটা মিরকাদেম যাদের বাচ্চা, বুঝেছেন। আচ্ছা এই বাচ্চাটা কান দেখেন বড়, নাভি আছে, কম্বল আছে, সব আছে। এটা কানটা বড়। হ্যাঁ এই বাচ্চা কিন্তু সহসা হাতে পড়ে না, কিন্তু এই বাচ্চাটা যদি আবার কোনো দর্শক ভাই বলে যে আমি 95,000 টাকা আলাদাভাবে আমাকে দেন, তা কিন্তু আমি দেব হবে না। না না না। কিন্তু আমি এই বাচ্চাটা দেখেন, দুধের পালান দেখেন, পাগুনা দেখেন যেন সিমেন্ট বালি দিয়ে আল্লাহ তৈরি করে থইছে। হ্যাঁ এই যে দুধের একটা পালানটা একটু দেখাই দেন দর্শককে, বুঝাই দেন গাব। হ্যাঁ ওলান পালান বুঝতে পারলেন? ঠিক আছে। হ্যাঁ দুধের পালানটা একটু দেখাই দেন। নিপেল চারটা হ্যাঁ। দেখছেন, খুব তলাটা দেখেন, খুব তলা বাচ্চার, খুব তলা। বন্ধুরা তাহলে এটা দেখছেন আপনারা 95,000 লটে সর্বশেষ 6 নম্বর বকনা। জি জি জি। এই বাচ্চাটা মিরকাদেম জাত বলে, ওর দেখেন নাভি, কম্বল, দুধের পালান, পাও সাইডটা মোটা কত, এসব বাচ্চা সবসময় হাতে পড়ে না। ডাবল বডির একটা বাচ্চা দেখেন, আর খাওয়া দাওয়া সর্বাঙ্গে কত সুন্দর খাচ্ছে। পাগুন আমার পিছনের গেটআপটা দেখাই দেন। হ্যাঁ ওর কোন নাভি আছে, কম্বল আছে, সব আছে ভাই। দুধের পালানটাকে সেটা আমার একটু দর্শককে একটু হালকা দেখাই দেন। হ্যাঁ কিরম লাগতে বুঝতে পালান ছাড়িয়েছে ভাই, বুঝতে পারলে। জাকির ভাই দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো বলার কিছু থাকলে আর কি? দর্শকের উদ্দেশ্যে ধরেন আজকে আমি যে 12টা গরু দেখাইলাম, যদি কোনো খামারি, যদি নতুন কোনো খামারি কোনো প্রবাসী ভাই করতে চায়, তা এইসব বাচ্চা নিয়ে খামার করেন। ওই একটা গাভী কিনবেন 3 লাখ দিয়ে, দুধ বলি আমরা হয় 30 লিটার 25 লিটার, কোনো লোক চোখে দেখে না, আমরা মুখের কথায় প্রবাসীরা কিন্তু গরু কেনে।
কিন্তু আমি বলি যদি কোনো প্রবাসী ভাই যদি কোনো লোকজন থাকে তো আমার বাসায় পাঠাই দেন, এসে দেখে শুনে নেব। আর যদি দেশে যারা আছেন যদি ভালো লাগে আমার ভিডিও দেখে গরু দেখে আমার কাছে আসেন, এসে একদিন থাকেন, দেখে শুনে জানিয়ে শুনে তারপর বাচ্চা নেওয়া আমি মনে করি ভালো। ভাই গরু কেনা সহজ কিন্তু পোষা জানা খুব কঠিন। কিন্তু আমার কথায় কোনো দর্শক ভাই মনে কিছু করতে খারাপও লাগতে পারে, ভালোও লাগতে পারে। জাতমান যদি কোনো দর্শক ভাই না চেনে তা সে গরু কিনে পুষে কিছু করতে পারবে না। খালি আপনারা দেখেন সাদা কালো, এটা সাদা কালো হইলেই দাদু গরু হয় না। কিন্তু গরুর বিষয়ে আমি আজকে প্রোগ্রামে যে 12টা গরু দিলাম, আমার দর্শক যদি কোনো দর্শকের ভালো লাগে এই ভিডিওটা একটা পশু ডাক্তারে যেন দেখায় যে গরুগুলো ভালো কি খারাপ। যদি আমার তো আমি ভালো বললে দাদু ভাই হচ্ছে না, দর্শক ভালো বললে সেটাই আমার ভালো। তা কথা বাড়াবার দরকার নাই। যদি কোনো দর্শকের ভালো লাগে আমি স্ক্রিনে যে নাম্বারটা দিচ্ছি ওই নাম্বারে আমার ইনশাল্লাহ যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবেন। কিন্তু আইসে নিলে গরুগুলো আমার কাছে খুবই ভালো লাগে, আমার বুঝতে পারলেন।